হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। সো ফ্রেন্ডস, আরেকটিবার চলে এলাম আপনাদের কাছে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যে আমরা ড্রয়িং দেখব তা হলো একটি বন্যা কবলিত এলাকা, একটি ড্রয়িং আপনাদের কাছে নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস, শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে তা পৌঁছে যেতে পারে। তো ফ্রেন্ডস, শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি এইভাবে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তা তুলে ধরতে পারি।